একসময় গ্রামের তালগাছ, নারিকেল ও খেজুর গাছে সুনিপুণ কারিগরের মতো বাসা বেঁধে বাস করত বাবুই পাখি। দিন দিন হারিয়ে যেতে বসেছে বাবুই পাখি ও তার সুদর্শন বাসা। বাবুই পাখির বাসা শুধু শৈল্পিক নিদর্শনই নয়, মানুষের মনে চিন্তার খোরাকও যোগায়। কিন্তু কালের বিবর্তনে, পরিবেশ বিপর্যয়ের কারণে আজ এই পাখি হারাতে বসেছে। প্রকৃতি থেকে তালগাছ, নারিকেল আর খেজুর গাছ কমতে থাকায় শিল্পী খ্যাত বাবুই পাখিও হারিয়ে যেতে বসেছে। বাবুই পাখি বই বা কবিতা এগুলোতে পড়ছি, কিন্তু বর্তমানে আমরা এগুলো চোখে দেখতে পাচ্ছি না, কারণ বাবুই পাখি এখন বর্তমানে বিলুপ্তির পথে। এখন যদি আমরা এগুলি রক্ষণাবেক্ষণ না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কিছু এই সম্পর্কে কোনো কিছু তারা ধারণা পাবে না। আমাদের গ্রামে আরো অনেক গাছে এরকম বাসা আছে, অনেকদিন ধরে আমাদের এই গাছেও আছে। বাবুই পাখি শিল্পের নিদর্শন। বাবুই পাখি যেভাবে বাসা বনে, সেটা পৃথিবীর কোনো মানুষ বা বৈজ্ঞানিক পদ্ধতিতে বা অন্য পশু পাখি সেটা পারে না। আর এই বাবুই পাখি সম্পর্কে অনেক পড়েছি, কিন্তু সেটি এখন বিলুপ্তের পথে। মেহেরপুর অঞ্চলে ৩ প্রজাতির বাবুই পাখি দেখা যেত: দেশি বাবুই, দাগি বাবুই ও বাংলা বাবুই। তবে বাংলা ও দাগি বাবুই এখন বিলুপ্তির পথে। বর্তমানে কিছু দেশি বাবুই পাখি বেশি দেখা যায়। বাসা তৈরির জন্য বাবুই পাখির প্রথম পছন্দ তালগাছ, এরপর নারিকেল বা সুপারি ও খেজুর গাছ। এরা খড়ের ফালি, ধানের পাতা, তালের কচি পাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়ে দল বেঁধে বাসা বাঁধে। বাসার গঠনও বেশ জটিল, তবে আকৃতি খুব সুন্দর। বাসা যেমন দৃষ্টিনন্দন, তেমনি মজবুত। বাড়িতে লোকজন আহে কিচিরমিচির করে, দেখতে ভালো লাগে। কিচিরমিচির করে পাখি, দেখতে ভালো লাগে। ভোরবেলা থেকে সন্ধ্যা অবধি একটানা খাটুনি তারা করে থাকে। তারা তাদের পুরো শ্রমটাই বাসার উপর দেয়, আর এর মাঝেই তারা তাদের খাবার দাবার সেরে ফেলে। এরা সাধারণত একটা বাসা একবারের বেশি ব্যবহার করে না। মেহেরপুরের গাংনী উপজেলার ২-১টি গ্রামে এখন বাবুই পাখির দেখা মেলে। এর মধ্যে কয়েক বছর ধরে গাংনী উপজেলার ভাটপাড়া গ্রামে বেশ কয়েকটি বসতবাড়ির উঠানে উঁচু নারিকেল গাছ ও তাল গাছে বাসা বাঁধতে শুরু করেছে বাবুই পাখি। দলবদ্ধ এই প্রাণীটা পরিবেশের জন্য খুবই উপকার করে, কিন্তু যত্রতত্রভাবে নারকেল গাছ, তাল গাছ এগুলো কেটে উজাড় করার কারণে একদিকে যেমনি আবাসস্থলের সংকট হয়েছে, অন্যদিকে পাখির বা বাবুই পাখির যে খাদ্য খাবার আছে এগুলোরও সংকট দেখা দিয়েছে, যার কারণে বাবুই পাখি কিন্তু আস্তে আস্তে বিলীন হচ্ছে। তো আমরা মেহেরপুর বার্ড ক্লাবের পক্ষ থেকে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে অনুরোধ করব যে যত্রতত্র যেভাবে এই তাল গাছ, নারকেল গাছ এইটা মানে মিলে কেটে এটাকে বিভিন্ন কাজে লাগানো হয়, এটাও কিন্তু আইনত দণ্ডনীয়। এগুলো যদি নিয়ন্ত্রণ করা যায়। আর অন্যদিকে এই তাল গাছ, নারকেল গাছ কিন্তু বজ্রপাত প্রতিরোধী হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাংনী মহিলা ডিগ্রি কলেজের জীববিজ্ঞান বিভাগের শিক্ষক রিনা আক্তার জানান, প্রকৃতির ভারসাম্য রক্ষা ও বাবুই পাখির বংশ বিস্তারে তাল গাছ, খেজুর ও নারিকেল গাছ রোপণের বিকল্প নেই। ওই বাসা তৈরি করার উপযুক্ত পরিবেশ না পাওয়ার দরুনও আমাদের পাখিগুলো আস্তে আস্তে বিলুপ্তির পথে চলে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের তাল গাছ এবং নারকেল গাছ খুব কম। এখন দেখা যায় যে গাছগুলো 2-4টা তৈরি হয়, এগুলো হতে তো অনেক দিন লাগে। এগুলো বহু বর্ষজীবী উদ্ভিদ। এই উদ্ভিদগুলো হতে দেখা যাচ্ছে 20-15-20 বছর সময় লেগে যায়, কিন্তু সেই গাছটা খুব সহজেই কেটে ফেলা হয়। এবং এই কেটে ফেলার দরুন অত সহজে তো একটা গাছ তৈরি হয় না। একটা গাছ কেটে ফেললো, তাহলে পাখির নিরাপদ আবাসস্থলটা ধ্বংস হলো। এই গাছ পাখির আবাসস্থল যদি আমরা মজবুত করতে পারি এবং এটা সুনিশ্চিত এদের চলাচলের, আমরা বাসা তৈরির উপকরণ ঠিক মতন জায়গাগুলো ঠিক করে দিতে পারি, তাহলে এই পাখি দেখা যাচ্ছে যে বিলুপ্ত হবে না, আস্তে আস্তে আরো বেড়ে যাবে এর সংখ্যা।